এটা একটা সদিকো ই রিক্সা। এই গাড়িটা গিয়ারবক্স থেকে সাউন্ড করছে, কটকট করে সাউন্ড করছে। তো সাউন্ডের কারণটি দেখবো আমরা। তো দেখছি ডামটি জাম্প হচ্ছে, মানে পিছনে সামনের দিকে ঘোরাতে গেলে জাম্প হয়ে যাচ্ছে। এই জাম্প হওয়ার কারণটি হচ্ছে গিয়ারবক্সের বড় পেনিয়ামটি জাম্প। তো আমরা পেনিয়ামটি খুলে নেব। পেনিয়ামটি খুলতে গেলে এই গাড়ির দুই দিককার অ্যাক্সেল খুলতে হবে, যেহেতু এটা ফিক্সড ডিফারেন্সিয়াল আছে। তো দুই দিকের অ্যাক্সেলটি আমরা খুলে নেব, তারপর দেখবো যে গিয়ারবক্সের কি প্রবলেম। তো এখানে বাড়ি দিলেই অ্যাক্সেলটি খুলে যাবে। তো খুলে নিয়েছি, তারপর গিয়ারবক্সের মোটরটি খুলব। তো মোটর খোলার পর গিয়ারবক্সের হান্ডিটি বাইরে বের করে দেখি। তো তো এই বক্সটি ওপেন করব এবং বড় পেনিয়ামটি দেখব যে বড় পেনিয়ামের ভিতর কি হয়েছে, কোন পেনিয়ামটি কেটেছে বা ব্যারিং কেটেছে তা দেখব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। তো এখানে 8 নম্বর নাট বলতে টাইট আছে হান্ডি। তো আস্তে আস্তে বাড়ি দিলেই হান্ডিটি ওপেন হয়ে যাবে মিডিল বরাবর। তো পেনিয়ামগুলোর দাঁত অবশ্যই ঠিক আছে, ব্যারিংগুলো ঠিক আছে। তো এখানে বড় পেনিয়াম বা বড় পেনিয়ামের ভিতরের স্টার পেনিয়ামগুলো নষ্ট হয়েছে। তো বেশিরভাগই স্টার পেনিয়াম নষ্ট হয় এবং জাম ধরে। তো স্টার পেনিয়ামটি খুলে দেখব যে পেনিয়ামের দাঁতটি স্টার পেনিয়ামের যে বডি থাকে ভিতরে তাতে বাঁধার ফলে একটা জাম সৃষ্টি করে। তো অবশ্যই এখানে 4 নম্বর এলেঙ্কির মাধ্যমে টাইট আছে। তো খোলার পর দেখি যে ভিতরের যে অসারগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে গেছে। অসারগুলা নষ্ট হওয়ার কারণে এই গিয়ারটা বডিতে বাঁধে এবং বডিতে বাঁধার ফলে এটি আওয়াজ করে বা হুইল জ্যাম হয়ে যায়। তো এই তো অসার ভাঙা। এখানে যে স্টার পেনিয়ামের দাঁতগুলো এর বডিতে বেঁধেছে এবং দীর্ঘদিন ধরে এটা নষ্ট হয়েছে। এখন বাঁধার জন্য এটা জাম সৃষ্টি করছে। আর যে পর্যন্ত, থ্যাংক ইউ।